হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটি প্রায় লুপ্তপ্রায় প্রাণী শকুন এঁকে দিলাম সহজ পদ্ধতিতে, স্টেপ বাই স্টেপ জল রং দিয়ে। ছবিটিতে দেখো, প্রথমে খুব সহজভাবে আমি পাখিটির ঠোঁট ড্র করে দিলাম। তারপর আস্তে আস্তে তার মাথাটা আমি ড্রয়িং করছি এবং মাথাটা করবার পরে খুব সরু করে আমি গলাটা করলাম এবং তার ডানাগুলো আমি এঁকে দিলাম সহজভাবে। এইভাবে আমি পুরো শকুনটি আস্তে আস্তে ড্রয়িং করলাম। তারপরে শকুনের লেজ ড্র করলাম এবং শকুনটি বসে আছে একটি গাছের ডালে। আর এই শকুনটি আঁকতে আঁকতে আমার মনে হলো শকুন সম্পর্কে সাধারণ কিছু ধারণা আমি তোমাদের দিই। শকুন শেষ কবে দেখা গেছে বলা ভার। শকুন এখন প্রায় লুপ্তপ্রায় প্রাণী বা পাখি। আগে 6 প্রজাতির শকুন দেখা গেলেও এখন শকুন দেখতে পাওয়া বিরল। শকুন সাধারণত সব দেহের চারিদিকে উড়ে বেড়ায়। মূলত শকুনরা দল বেঁধেই থাকতে ভালোবাসে। এরা অনেক উঁচুতে উঠলেও এদের চোখ কিন্তু থাকে ভাগাড়ে। আর এরা গন্ধ শুঁকে মৃত পশুর কাছে নেমে আসে এবং এরা দল বেঁধেই ওই প্রাণীটিকে খাবার হিসাবে গ্রহণ করে। শকুনের মরে যাওয়ার পেছনে এই নানা রকম প্রাণী পশুদের খাওয়াটা একটা বড় অংশ হয়ে দাঁড়াচ্ছে। কারণ বিভিন্ন রাসায়নিক এই প্রাণীদের পেটে থাকে। যেভাবে এরা খেয়ে মারা গেছে সেই প্রাণীগুলোকে শকুনরা খায় এবং তার ফলে ওই রাসায়নিকের ফলে এদেরও মৃত্যু ঘটে। এটা তো গেল এদের মরে যাওয়ার পেছনে একটা কারণ। আর আরেকটা কারণ কি আছে জানো? এরা গাছের উঁচু ডালে থাকতে ভালোবাসে। আর এই উঁচু ডাল বা গাছ বর্তমানে কেটে ফেলা হচ্ছে, ফলে এদের বাসস্থানের টান পড়েছে। আর এরা উঁচু জায়গায় যেহেতু ডিম পাড়ে, তার ফলে এরা ডিমও পাড়তে পারছে না আর এদের বংশও বাড়ছে না। এইভাবেও শকুন কিন্তু লুপ্ত হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে শকুনের সংখ্যা। তবে বর্তমান সরকার নানানভাবে চেষ্টা করছে এই বিলুপ্ত প্রাণীটিকে বাঁচিয়ে রাখার জন্য। আমি সহজভাবে তোমাদের শকুন সম্পর্কে কিছু কথা বললাম। এবার দেখো আমি কিভাবে কালার করেছি সে সম্পর্কে একটু বলে দিই। প্রথমে আমি কি করলাম, আকাশটা করলাম স্কাই কালার দিয়ে খুব হালকাভাবে। তারপরে আমি গাছের ডালটা করছি এবং গাছের ডালটা করার ক্ষেত্রে আমি কি করলাম, প্রথমে অকার ইয়েলো কালারটা দিলাম খুব হালকাভাবে। তারপরে আমি ব্রাউন কালার দিয়ে গাছের ডিপ ডিপ অংশগুলো করে দিলাম এবং এরপর আমি শকুনটাকে কালার করতে শুরু করলাম। এবং এই কালার করার সময় আমি ওর চোখের দিকটা একটুখানি ক্রিমসন রেড কালার দিয়ে করলাম আর তার সাথে একটু ব্রাউনও মেশানো হলো। তারপরে আমি অকার ইয়েলো কালার দিয়ে ওর ঠোঁট এবং মাথাটা করলাম আমি মিডিয়াম ইয়েলো কালার দিয়ে। তারপর ওর যে ডানা দুটো আছে সেটা আমি ব্রাউন, সামান্য অকার ইয়েলো এই কালার দুটো দিয়ে আস্তে আস্তে ধরে ধরে করলাম। দুটো ডানা করে দেওয়ার পরে আমি দেখো আমি ওর লেজটাও কালার করলাম। লেজটা কালার করার ক্ষেত্রে আমি দেখো খুব সহজভাবেই কালার ইউজ করলাম। তোমরাও এইভাবে করলে তোমরা খুব সহজভাবে, দেখো আমি কোনো কঠিনভাবে আঁকিনি, সহজভাবেই শকুনটা করেছি এবং সহজভাবে কালার করে দিচ্ছি যাতে তোমাদের করতে সুবিধা হয়। এইভাবে আমি শকুনটাকে করবার পরে আমি ওর পাটা কালার করলাম। তারপরে আস্তে আস্তে আমি, যেহেতু এটা অনেকটা উঁচু ডাল, আমি বোঝাবার চেষ্টা করেছি এবং আশেপাশে ও যেখানে বসে আছে তার কাছাকাছি আমি দুটো ছোট ডাল দিয়েছি যেখানে আমি পাতা করেছি এবং আমি ধরে ধরে ছোট ছোট কচি পাতা আমি এঁকে দিলাম। এইভাবে সহজ পদ্ধতিতে আমি শকুনটিকে কালার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার সাথে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।